তাই টিএফএস ফাইটার জেট একটি উন্নত বিমান যা তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ দ্বারা তৈরি করা হচ্ছে। টিএফএস হল একটি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট যা বিশ্বের সবচেয়ে উন্নত সামরিক বিমানগুলির মধ্যে একটি, যা বিশ্বের সবচেয়ে উন্নত সামরিক বিমানগুলির সাথে প্রতিযোগিতা করার জন্য ডিজাইন করা হয়েছে। আমেরিকা, রাশিয়া এবং চীনের পরে একমাত্র মুসলিম দেশ হিসেবে তুরস্ক এই ধরনের প্রজেক্টে সফল হতে যাচ্ছে, যা মুসলিম বিশ্বের জন্য অনেক গর্বের বিষয়। টিএফএস হল একটি পঞ্চম প্রজন্মের সর্বশেষ এবং সবচেয়ে উন্নত ফাইটার জেট, যা উন্নত বৈশিষ্ট্য এবং ক্ষমতা প্রদান করে, যা এটিকে প্রতিরক্ষা ও নিরাপত্তা সক্ষমতা বাড়াতে আগ্রহী ইসলামী দেশগুলির জন্য একটি আদর্শ ফাইটার জেট করে তুলেছে। ইসলামিক দেশগুলো সন্ত্রাস, আঞ্চলিক দ্বন্দ্ব এবং ভূরাজনৈতিক উত্তেজনা সহ অসংখ্য নিরাপত্তা চ্যালেঞ্জের সম্মুখীন। ফলস্বরূপ তাদের সীমান্ত রক্ষা এবং জাতীয় নিরাপত্তা বজায় রাখার জন্য তাদের সর্বাধুনিক এবং সবচেয়ে উন্নত সামরিক সরঞ্জাম প্রয়োজন। টিএফএস ফাইটার জেটটি এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এবং ইসলামিক দেশগুলিকে একটি কার্যকর এবং নির্ভরযোগ্য প্রতিরক্ষা সমাধান দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এর স্টেলথ ডিজাইনের রাডার সিগনেচার কমিয়ে দেয়, যা শত্রু বাহিনীর দ্বারা শনাক্তকরণ এড়াতে গুরুত্বপূর্ণ হতে পারে। এয়ারক্রাফটে এয়ার টু এয়ার মিসাইল, এয়ার টু সারফেস মিসাইল এবং গাইডেড বোমা সহ উন্নত অ্যাভিওনিক্স এবং অস্ত্র সিস্টেম রয়েছে। টিএফএস ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থার সাথে সজ্জিত হতে পারে, যা শত্রু যোগাযোগ এবং রাডারকে ব্যাহত করে। অদেখা পৃথিবী চ্যানেলের এই ভিডিওতে আমরা টিএফএস-এর উন্নত স্টেলথ প্রযুক্তি, এভিওনিক্স এবং অস্ত্র ব্যবস্থা সহ এর চিত্তাকর্ষক বৈশিষ্ট্য এবং ক্ষমতাগুলি অন্বেষণ করব। এছাড়াও আমরা বিমানের কর্মক্ষমতা, এর তৎপরতা, গতি এবং পরিসর সহ এবং বিশ্বব্যাপী মহাকাশ শিল্পে টিএফএস-এর সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করব। তাই এই ধরনের আরও তথ্যপূর্ণ বিষয়বস্তুর জন্য এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। 15 ডিসেম্বর 2010-এ তুরস্কের প্রতিরক্ষা শিল্প নির্বাহী কমিটি পরবর্তী প্রজন্মের এয়ার সুপিরিয়রিটি ফাইটার ডিজাইন, বিকাশ এবং তৈরি করার সিদ্ধান্ত নেয়, যা তুরস্কের F-16 ফ্লিটকে প্রতিস্থাপন করবে। টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এবং তুষাস ইঞ্জিন ইন্ডাস্ট্রিজ ফাইটার জেটের নকশা এবং উন্নয়ন প্রক্রিয়ার নেতৃত্ব দেয়। টিএফএস ফাইটার জেটের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এর স্টেলথ ডিজাইন। বিমানের বাইরের শেলটি উন্নত অ্যাডভান্সড কার্বন কম্পোজিট ফিউজেলেজ উপকরণ দিয়ে তৈরি, যা এটিকে রাডার শনাক্তকরণ এড়াতে দেয়, যা প্রতিকূল পরিবেশে কাজ করতে হবে এমন দেশগুলির জন্য এটি একটি মূল্যবান সম্পদ করে তোলে। টিএফএস ফাইটার জেট দিয়ে ইসলামিক দেশগুলি শত্রু রাডার সিস্টেম দ্বারা শনাক্ত না হয়েই সামরিক অভিযান পরিচালনা করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে তাদের একটি কৌশলগত সুবিধা প্রদান করে। তাছাড়া অ্যাসেলসান বর্তমানে একটি উন্নত সক্রিয় ইলেকট্রনিকভাবে স্ক্যান করা অ্যারে রাডার তৈরি করছে, যা টিএফএস প্রোগ্রামের জন্য গ্যালিয়াম নাইট্রাইড প্রযুক্তি ব্যবহার করবে। এর স্টেলথ প্রযুক্তির পাশাপাশি টিএফএস ফাইটার জেট উন্নত অ্যাভিওনিক্স এবং অস্ত্র সিস্টেমে সজ্জিত। বিমানটি অ্যাসেলসানের নিজস্ব রাডার ওয়ার্নিং রিসিভার, মিসাইল ওয়ার্নিং সিস্টেম, লেজার ওয়ার্নিং সিস্টেম, চাপ এবং ফ্লেয়ার ম্যানেজমেন্ট, ডিসপেন্সিং সিস্টেম এবং ডিজিটাল রেডিও ফ্রিকোয়েন্সি মেমোরি ভিত্তিক জ্যামিং সিস্টেমের আপগ্রেড ভেরিয়েন্ট ব্যবহার করবে। বিমানের ককপিটটি অত্যাধুনিক প্রযুক্তির সাথে ডিজাইন করা হয়েছে, যাতে পাইলট বাইরাক্টার কিজিলেলমা এবং বাইরাক্টার TB2 এর মতো ড্রোনগুলির সমন্বয় ও পরিচালনা করতে সক্ষম হবে। টিএফএস ফাইটার জেটটি অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থায়ও সজ্জিত, যার মধ্যে রয়েছে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র, যা বিমানটিকে অতুলনীয় ফায়ার পাওয়ার প্রদান করে। উড়োজাহাজটি দুটি ইঞ্জিন দ্বারা চালিত এবং এটি মাক 2 এর সর্বোচ্চ গতিতে পৌঁছাতে পারে, যা বিমানটিকে সুপারসনিক গতিতে উঠতে সক্ষম করেছে এবং এটিকে বিশ্বের দ্রুততম যুদ্ধবিমানগুলির একটিতে পরিণত হয়েছে।
পাশাপাশি TFX-এর কমব্যাট রেঞ্জ 1100 কিমি এবং সার্ভিস সিলিং 17,000 মিটার, যা এটিকে তার হোম বেস থেকে অনেক দূরে মিশন পরিচালনা করতে দেয়। TFX ফাইটার জেটের এই ধরনের উচ্চ কার্যক্ষমতা এটিকে ইসলামিক দেশগুলির জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে। এটির সাহায্যে ইসলামিক দেশগুলি উদীয়মান নিরাপত্তা হুমকির বিরুদ্ধে দ্রুত সাড়া দিতে পারে এবং তাদের অঞ্চলে শক্তিশালী উপস্থিতি বজায় রাখতে পারে। তাছাড়া TFX ফাইটার জেটের স্থানীয় উৎপাদন ক্ষমতা রয়েছে, যা ইসলামিক দেশগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। TFX প্রোগ্রামের একটি অনন্য বৈশিষ্ট্য হল যে এতে প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ উৎপাদন ব্যবস্থা অন্তর্ভুক্ত রয়েছে, যার অর্থ হল ইসলামিক দেশগুলি স্থানীয়ভাবে বিমান উৎপাদন এবং রক্ষণাবেক্ষণ করতে পারে। অনেক ইসলামিক দেশ তাদের নিজস্ব প্রতিরক্ষা শিল্প বিকাশে আগ্রহী এবং TFX প্রোগ্রামে প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ উৎপাদন ব্যবস্থা অন্তর্ভুক্ত হতে চেয়েছে। TFX ফাইটার জেটের স্থানীয় উৎপাদন ক্ষমতা ইসলামিক দেশগুলিকে তাদের নিজস্ব বিমান তৈরি করতে এবং তাদের নিজস্ব মহাকাশ শিল্পের বিকাশে সহায়তা করে এবং তাদের প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষমতার উপর তাদের অধিকতর নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। তাই TFX ফাইটার জেট হল প্রকৌশলের একটি অসাধারণ কৃতিত্ব এবং তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের অসাধারণ অগ্রগতির প্রতীক। তাই TFX ফাইটার জেট তুর্কি মহাকাশ শিল্পের ক্রমবর্ধমান ক্ষমতা এবং প্রযুক্তিগত অগ্রগতির একটি প্রমাণ। এর উন্নয়ন অভ্যন্তরীণ অর্থনীতিতে একটি উল্লেখযোগ্য উৎসাহ প্রদান করেছে এবং তুরস্ককে বৈশ্বিক মহাকাশ শিল্পে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছে। ভবিষ্যতের দিকে তাকালে এটা স্পষ্ট যে TFX যুদ্ধবিমানটি তুরস্ক এবং অন্যান্য ইসলামিক দেশগুলি সহ সারা বিশ্বের দেশগুলির প্রতিরক্ষা ও নিরাপত্তা কৌশলগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর উন্নত বৈশিষ্ট্য এবং ক্ষমতার সাথে TFX ফাইটার জেটটি 21 শতকের এবং তার পরেও ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ভালো অবস্থানে রয়েছে। অদেখা পৃথিবী চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন এবং এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে অদেখা পৃথিবী চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।